শিমুল পলাশের দেশে এসো, অযোধ্যাকে ভালোবেসো। কারণ শিমুল পলাশ মানেই পুরুলিয়ার অযোধ্যা পাহাড়, যেখানে রয়েছে সবুজ প্রকৃতি, স্বচ্ছ বাতাস আর মাথার ওপর খোলা নীল আকাশ, যা আপনার প্রতিটি ছুটিকে করে তুলবে আরো বেশি সুন্দর। আর থাকা বা খাওয়া দাওয়ার জন্য রয়েছে বাদলি রিসর্ট। এখানে আপনি পাবেন কটেজ রুম, রেস্টুরেন্ট, বনফায়ারের মতো সুবিধা। তাহলে আর দেরি না করে আজই বেরিয়ে পড়ুন আপনার পরিবার বা বন্ধুদের নিয়ে। রুম বুকিং এর জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।